নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টেন্ডি হচপচে সবাইকে স্বাগত। আমি গত 2 মাস ধরে কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারো কাছে আমার ভিডিও পৌঁছতো না। কাল থেকে দেখছি আমার রিচটা একটু বেড়েছে, তাই আজকে একটা ভিডিও করছি। আজকে আমার রেসিপির নাম হচ্ছে চিলি ছাড়া চিকেন। দেখো বন্ধুরা কেমন হয়। তাহলে শুরু করছি আজকে আমার রান্না। প্রথমে আমি 2 চিপি ভিনিগার দিচ্ছি। ভিনিগার দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, টমেটো আর আদা বাটা, দিয়ে দিচ্ছি বিট নুন আর গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাজু বাটা, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। কালার টেক্সচারটা এখনই ভালো এসছে। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো অল্প। এবার ঢাকাটা দিয়ে দেবো।
ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকাটা খুলছি। কি দারুণ স্মেল বেরিয়েছে। গন্ধটা একটু দেখে নে নরম হয়েছে কিনা। বাহ, খুব সুন্দর নরম হয়ে গেছে। হয়ে গেছে আমার চিলি ছাড়া চিকেন। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার চিলি ছাড়া চিকেন, চিকেন গোলমরিচ। দাও দেখি টেস্ট করে একটু। ভালো হয়েছে।